সেই ছোটোবেলায় যখন 3 ক্লাসে পড়ি তখন থেকেই রবি ঠাকুরে বড় ভালোবাসি। ওনার আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে পড়ে মনে হতো যেন আমার কথাই লিখছেন এই ছড়াটাতে। আমাদের ছোটো গাঁয়ের এই ছোটো নদীটি তো ওনার ওই ছোট নদীর মতোই। সেই তখন থেকেই রবি ঠাকুরে বড় ভালোবাসি। গরিব লোকের ছিলা আমি, পড়াশোনা বেশি করি নাই, তবে রবি ঠাকুরে ভুলি নাই। রেডিওতে ওনার গান শুনি, জীবনটা জুড়াই যায়। অত কষ্টের মাঝেও কেমন জানি একটি শান্তি খুঁজে পাই। সেদিন একটি কাজে শহরে গেলুম, সেখানে যাইয়ে জানতে পেলুম আজ রবি ঠাকুরের জন্মদিন। ও বাবা, ভালো দিনেই শহরে আলুম বটে, গাঁয়ে তো ওসব জানতেই পারিনি। একটি জায়গায় দেখি অনেক লোক গান বাজনা করছে, জানতে পেলুম ওনারা রবি ঠাকুরের জন্মদিন পালন করছে। রবি ঠাকুরের গান শোনার লোভে আমিও যাই বসলুম ওখানে। একজন ভদ্রলোক গান ধরলেন, কিন্তু কি, উনি তো ইংরাজিতে রবি ঠাকুরের গান করছেন। রবি ঠাকুর আবার কবে থেকে ইংরেজিতে গান লিখছেন? গান তো কিছুই বুঝতে পারলুম না। আমরা মুখ্য সূক্ষ্ম লোক, ওসব ইংরেজি কি আমরা বুঝতে পারি বাবু? আপনাদের যদি রবি ঠাকুরের সঙ্গে দেখা হয়, ওনাকে বলবেন আমাদের জন্য গানটা বাংলাতেই লিখতে। ওনার ওই গানেই তো আমরা কষ্টের মাঝেও শান্তি পাই। আমরা তো আমাদের ওই রবি ঠাকুরকেই ভালোবাসি। ইংরেজিতে গান লেখা রবি ঠাকুরে আমরা চিনি নাই গো বাবু। আমরা বাঙালি, আমাদের রবি ঠাকুর বাঙালি, আমরা আমাদের বাঙালি রবি ঠাকুরেরই ভালোবাসি।